সংবাদ বাংলা, প্রতিদিনের খবর বাংলার সুরে। আপনি জানেন কি, রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতিকে ঈশ্বরের প্রতিচ্ছবি হিসেবে দেখতেন। তাঁর রচনায় প্রকৃতি কেবলই দৃশ্য নয়, বরং এটি ছিল জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। গীতাঞ্জলিতে ঠাকুর লিখেছেন ফুল, নদী, আকাশের কথা, যেগুলো আধ্যাত্মিকতার প্রতীক। আর ডাকঘরে তিনি দেখিয়েছেন প্রকৃতি কিভাবে মুক্তি এবং শান্তি দেয়। তাঁর বার্তা, মানুষকে প্রকৃতিকে সম্মান করতে হবে, তা থেকে কিছু নেওয়া নয়। শান্তিনিকেতন প্রতিষ্ঠার মাধ্যমে তিনি প্রকৃতির সঙ্গে শিক্ষার মেলবন্ধন ঘটিয়েছিলেন। তাঁর দর্শন আজও আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃতি আমাদের জীবনের অংশ, তা আলাদা কিছু নয়। যদি আপনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং প্রকৃতিকে ভালোবাসেন, লাইক দিন এবং শেয়ার করুন।